শীতের দিনে এইরকম বাটা মাছের ঝোল বানানোর জন্য প্রথমে আমি মাছগুলোকে খুব ভালো করে কেটে নিচ্ছি। ফুলকপিগুলোকে টুকরো করে কেটে নিয়ে আলুগুলো লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। কড়াইয়ে সর্ষের তেল গরম করে ফুলকপিগুলোকে নুন হলুদ লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে ভেজে তুলে নেবো। কড়াইয়ে সর্ষের তেল আবারও গরম করে মাছগুলোকে লাল করে ভেজে তুলে নিচ্ছি। একটা বাটিতে নুন হলুদ গুঁড়ো লঙ্কার গুঁড়ো ধনে গুঁড়ো জল দিয়ে পেস্ট বানিয়ে রেখে দেবো। কড়াইয়ে সর্ষের তেল গরম করে পাঁচফোড়ন তেজপাতা পেঁয়াজ কাঁচা লঙ্কা টমেটো কুচি পেস্ট দিয়ে আদা বাটা দিয়ে জল দিয়ে কষিয়ে নিয়ে মশলাটা আলু ও ফুলকপি দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়ে জল দিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। তারপর জিরে বাটা মাছ ও ধনেপাতা দিয়ে নামিয়ে রেডি হয়ে যাবে আজকের আমাদের রেসিপি।